শ্রীরামপুরের পেট মার্কেটে আমরা আরও অনেক রকমের পাখি দেখতে পাচ্ছি, যেমন ককটেল। তার সাথে আমরা দেখতে পাচ্ছি প্যাচলেস ককটেল, জেপি বদ্যি বা হোগরোমো, স্প্যাঙ্গেল বদ্যি, ডাস্কি লরি, জাভা, নানান ধরনের ফিঞ্চ পাখি যেমন কাটথ্রোট, লংটেল, আউল, স্টার এবং গোল্ডিয়ান ফিঞ্চ। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি পাইনঅ্যাপেল কনুর এবং বিভিন্ন ধরনের মিউটেশন হওয়া লাভবার্ড। পাখিগুলো খুবই সুন্দর দেখতে। হ্যাঁ, আমি জানি আমার ভিডিওটা আপলোড করতে অনেক দেরি হচ্ছে, তার জন্য সরি। ঠিক আছে, তোমরা এর পরের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পাবে। আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। থ্যাংক ইউ। পরের ভিডিওটার জন্য অপেক্ষা করো।